আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যত পাখি দেখতে পাচ্ছেন সামনে, আজকে আসলে কিছু বলার নাই এই সম্পর্কে। জাস্ট বলব যে বিক্রি হবে, এটাই হচ্ছে বড় কথা। কেন, কি কারণে, এটা বলার কিছু নাই। তো যে পাখিগুলা দেখতে পাচ্ছেন, জাভা বলেন, বাজরিগার বলেন, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু বলেন, তারপরে হচ্ছে নিচে যে এই যে ডায়মন্ড ডাব রানিং পেয়ার বলেন, সবগুলাই কিন্তু 100% রানিং পেয়ার। বাচ্চা আছে, শুধু বাজরিগারের বাচ্চা আছে। আর হচ্ছে ফিন্স, এটা হচ্ছে জেব্রা ফিন্স রানিং বলেন। এইখানে হচ্ছে একটা হচ্ছে জাভা। তো এইটা হচ্ছে জাভার হচ্ছে বাচ্চা। আর এইটা হচ্ছে রানিং জাভা, এটা হচ্ছে রানিং জাভা। তো আপনি যেটাই বলেন না কেন, এইগুলা সব পাখি বিক্রি হবে। তো আসলে আপনারা কোন পাখিটা নিতে চাচ্ছেন আগে আসলে ক্লিয়ার করে দেখাবো যে কোনটার কি দাম। এখানে যে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো আছে, এইগুলাও আসলে সব সবগুলাই সেল করব এরকম না, বেশিরভাগই সেল করে দিব। আসলে একটু দরকারের জন্য সেল করতেছি। তো আপনারা যেহেতু যারা ভিডিও দেখেন কন্টিনিউ, আর কলোনির যে পাখিগুলো আছে, কলোনির পাখিগুলো যদি একটু দেখাই, তারপর এক এক করে আবার সবগুলো দেখাবো। কলোনির যে পাখিগুলো আছে দেখেন, কলোনি আসলে যত্ন নেওয়া হয়নি বলে এর বাচ্চার রেজাল্ট খুব বেশি ভালো না, তাও কোনোটাই 4-5টাও আছে। তো কলোনির পাখিগুলা যদি আপনারা দেখায়, পাখিগুলার কালার যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পাবেন আসলে মূলত কালার যদি দেখাই, এই দুইটার কালার দেখেন, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। এবার যদি দেখাই তাহলে আপনারা কালারটা দেখতে পাবেন যে এইখানে পাইট কালার আছে। তো পাখি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। আর যদি কম দামে পাখি খোঁজেন তাইলে কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন না। কলোনিতে যে 10 জোড়া পাখি আছে, 10 জোড়া পাখি কিন্তু একদম রানিং আছে। আমি বাচ্চাগুলা রেখে দিব, ডিম বাচ্চা সব নষ্ট হবে হোক, আর হলো পাখিগুলো আপনারা দিয়ে দিব। তো পাখিগুলোর কালার দেখতে পাচ্ছেন। আর এইখানে যদি আর একটু দেখাই, ইয়েলোটা হলুদ, হলুদ কালারের পাখি আছে এইখানে। তো এটা হলুদ, আসলে এর একটা বাচ্চা মারা গেছিল। আর এর ভিতরে মনে হয় 4-5টা বাচ্চা আছে। আমি যদি একটু ফ্ল্যাশ লাইট দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন, এটার ভিতরে মনে হয় 4-5টা বাচ্চা আছে। আসলে বাচ্চাগুলা বাদে পাখিগুলা দিয়ে দিব, এই পাখিগুলা আসলে বিক্রি করব। তো আর হচ্ছে যেটা জাভাটা দেখাই, আহ, জাভার এই যে এটার তো বক্স দিছিলাম, আপনারা যেটা দেখছেন আগে, এইটার তো বক্স দিছিলাম। এই বক্সের এই জোড়াটা বিক্রি করব না। এই জোড়ার আগেও দেখছেন যে ডিম বাচ্চা উঠাইছে, রানিং পেয়ার, একদম 100% রানিং। আসলে এটা বলার কোনো কিছু নাই, ঠিক আছে। যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন যে এই পাখিগুলো আসলে কেমন বাচ্চা উঠায়। এইটা হচ্ছে ছেলে আর এটা হলো মেয়ে, জোড়া কনফার্ম। কারণ আপনারা কিন্তু জাভা পাখি কিন্তু কনফার্ম জোড়া পাবেন না। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন বাজিগারের, আপনারা যদি বাজরিগার নিলে কিন্তু অবশ্যই যে সর্বনিম্ন 5 জোড়া অথবা 10 জোড়া নিতে হবে, 1-2 জোড়া দেওয়া যাবে না। আর হচ্ছে ডেলিভারি দিতে গেলে সর্বনিম্ন 2000 টাকার পাখি না নিলে ডেলিভারি দেওয়া যাবে না। আর এই যে যেটাই নতুন ডিম পাড়ছে, কালকে বলছিলাম ডিম পাড়ছিল, দেখা যাক আজকে আর একটা ডিম পাড়ার কথা। এখানে এইগুলাও বিক্রি হবে। তো আপনারা যেটা নিতে চান আমাদের সাথে ফোন নাম্বার যেহেতু দেওয়া আছে ডিসপ্লের পরে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এরা মনে হয় দুইটা ডিম পাড়ছে, আগের দিন একটা পাড়ছিল, একদিন গ্যাপ দিয়ে দুইটা ডিম পাড়ছিল। আর এইখানে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘুর বাচ্চাগুলো আছে। আর এরা তো হচ্ছে দুইটা বাচ্চা ফুটাইছে, দেখেন এরা হচ্ছে দুইটা বাচ্চা ফুটাইছে, এরা হচ্ছে দুইটা বাচ্চা ফুটাইছে একদম। যদি দেখেন, দেখেন যে পেটের তলে আছে। আসলে ডিস্টার্ব করা ঠিক না, তারপরেও আসলে যেহেতু বিক্রি হবে সেহেতু। আর এটার কাছেও কিন্তু দুইটা বাচ্চা আছে, এদের কাছেও দুইটা বাচ্চা আছে। আর এরা কিন্তু ডিম পাড়বে 2-1 এর ভিতরে। একটু আগে দেখছিলেন যে এরা হচ্ছে ম্যাটিং করতেছিল, তো এরা হচ্ছে ডিম পাড়বে। আর এখানে বাচ্চা আছে। আর এদের বাজরিগারের বাচ্চা যেটা, এই দুইটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পাখি। বাজরিগারের এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে সেমি অ্যাডাল্ট। এইখানে গ্রিন কালারের দুইটা সেমি অ্যাডাল্ট আছে। আর এইখানে হচ্ছে বাচ্চা যেগুলো আছে সেইগুলো হচ্ছে এই যে এইখানে বাচ্চাগুলো আছে। তো আপনারা চাইলে বাচ্চা নিতে পারেন, সেমি অ্যাডাল্ট নিতে পারেন। আর রানিং চাইলে ডিম বাচ্চা সহ। এটার ভিতরে মনে হয় ডিম আছে, ডিম পাড়ছে এরা। তো এই ডিম সহ দেখেন, এটা কিন্তু 6-7টা ডিম আছে, ডিম সহ। এর কাছে মনে হয় 4টা বাচ্চা আছে, এদের এখানে মনে হয় 4টা বাচ্চা আছে। তো আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। এটা হচ্ছে রেড আই, এটা হচ্ছে ফিমেল। আর এটা হলো যে এটা হলো মেল পাখি। তো যেটা ইচ্ছা নিতে পারেন আপনারা, যে যত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন সে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু
হচ্ছে বাচ্চা আছে দেখেন, এইগুলা কিন্তু বাচ্চা আছে, রানিং পেয়ার বাচ্চা রেখে আরো ডিম পাড়ছে। এইখানেও কিন্তু আসলে দেখেন ওইটার কাছে বাচ্চা আছে, ওই পাশের যে দুইটা সেটা হচ্ছে ডিমে তা দিচ্ছে। তো এখান থেকে যেহেতু বাচ্চা আলাদা করার মতন হয়ে গেছে এই জোড়া, তো এইটার বাচ্চা কিন্তু এইটার বাচ্চা আলাদা করে কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া যাবে, গ্রে কালারের দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এই পাখিগুলা সবই সেল করে দেওয়া হবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসপ্লে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে ফেসবুকের লিঙ্ক আছে সেখানে যোগাযোগ করতে পারেন। দয়া করে যারা সস্তা পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আর এক জোড়া কবুতরও সেল করা হবে। কবুতর জোড়া হচ্ছে এইটা, এদের কিন্তু হচ্ছে আমার এখানে কবুতর ভালো হয় না, তবে এটা 100% শিওর এর হচ্ছে ছেলে মেয়ে কনফার্ম করা আছে। আর এরা মিটিং করতেছে, 2-1 এর ভিতরে এরা ডিম দিবে। আর এরা কিন্তু এর আগে বাচ্চা উঠাইছে, আমি লাস্ট একবার বাচ্চা উঠাইতে পারিনি, একটা ফিমেল মারা গেছিল। তো এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, 2 থেকে 3 বার ডিম বাচ্চা করছে এরা। তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো মোটামুটি সবগুলা পাখি দেখালাম, আপনারা কোনটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে দেখাবেন। আর হচ্ছে আপনার যে ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করলে সব থেকে ভালো হবে।